इतिहास पुरानो दिन कथा पुरानो दिन कथा बोर माध्यम गच्छित आकार पाई इतिहास बोलो इतिहास आलोचना करते गए प्रथम जेने रखी इतिहास जनक के इतिहास जनक हलन हेरोडोटस देखो मन रखा खूब सोजा हस्वी इतिहास और हे हेरोडोटस मन रखते आशा करी कारो असुविधा देखो एरपर ढुके जाए हिस्ट्री ते हिस्ट्री के दो भागे भाग कर कटा भागे दो हलो सिलेबस वाइज तुम्हारा जरा केपी डिफेंस प्रिपरेशन निच्छो पार्टाई पढ़े इंडियन हिस्ट्री और वर्ल्ड हिस्ट्री दो भागे प्रथम हिस्ट्री के भाग कर पढ़ब तरह इंडियन हिस्ट्री के पढ़ब आर तीनटे भागे भाग कर देखे नहीं चलो एक देखो एंसियंट हिस्ट्री मेडिवल हिस्ट्री और एक मॉडर्न हिस्ट्री एंसियंट हिस्ट्री माने होच्छे प्राचीन दिन भारत प्राचीन दिन मानुष केमन छिलो माने मानुष बादर थेके मानुष हलो जायगाटा किभाबे हलो सेई जायगाटाई आमरा पढ़बो एंसियंट हिस्ट्री ते मेडिवल हिस्ट्री ते आमरा की पढ़बो तारपरे मानुष आस्ते आस्ते किभाबे मानुषेर आपग्रेड होच्छे आपग्रेडेशनेर साथे साथे आमरा इतिहासटाके बाड़ाबो मॉडर्न हिस्ट्री तुम्हार गांधीजी मोहम्मद अली जिन्ना एरा चले आसबे सबाई हाँ मेडिवल हिस्ट्री ते आसबे मेडिवल हिस्ट्री ओटाई आसबे दिल्ली सालतनत जेटा बुझते जिनिसटा मेडिवल हिस्ट्री ते पड़बो आर किछु ना ताहले ए जायगाटा क्लियर हो गेलो तोमादेर आशा करी एरपर देखो एंसियंट हिस्ट्री जेटा बोललाम एंसियंट हिस्ट्री के आबार आमरा तीन भागे भाग करे थाकि एंसियंट हिस्ट्री के की की भागे भाग करे थाकि ताहले तीन भागे एक नम्बरे कि आछे एक नम्बरे आछे प्रि हिस्ट्री पिरियड एटाके आमरा बोले थाकि स्टोन एज आर एटाई किन्तु आमरा आजके पड़बो मानुष और बादर दुटो संमिश्रणे तो मानुष हो आगे तो मानुष आगे बादर ही छिलो तारपरे उन्नत होते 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 बादर आपग्रेड भार्सन हो गेलो कि मानुष तई तो बादर और मानुष के प्लस मानुषे परिणत हो मैं बादर वैशिष्ट्य गुलो आस्ते आस्ते छेड़े जखन मानुषेर दिके आसछे जायगाटाके जखन कि बला हच्छे ह्यूमन एप बला हच्छे ह्यूमन एपटा कोथाय पावा गेछिलो ह्यूमन एपटा पावा गेछिलो आसामेर काछे एटा मने राखबे तारपर देखो तीन नम्बरे आछे होमो सेपियन बा आजकेर दिनेर मानुष आज थेके कत हजार बछर आगे देखा गेछिलो बा कोन एजे देखा गेछिलो एटाओ हबे किन्तु आमादेर गुरुत्वपूर्ण प्रश्न जेने मानुषेर आविष्कृत प्रथम जंत्र हैंडेक्स कुठार से पा गेछिलो मने रखते हैं मानुषेर जे प्रथम अस्त्रेर खोज रॉबर्ट ब्रूस मानुषेर प्रथम कलाबृत्ति देखते पावा गेछिलो पल्लव राणीते ठीक आछे
এই কয়েকটা মানে এই ছ সাতটা কোয়েশ্চেনের মতো যদি তোমরা করে নাও তাহলে কিন্তু তোমাদের কোনো অসুবিধা হবে না। আরেকটা জিনিস, আমরা যে ইন্ডিয়ান হিস্ট্রিকে তিন ভাগে ভাগ করলাম তার মধ্যে যে অ্যানসিয়েন্ট পার্টটা তোমাদের সাথে আলোচনা করেছি, অ্যানসিয়েন্ট পার্টটাই কিন্তু আমরা আলোচনা করেছি কিন্তু রিটেনের বিশেষে বা লিখিত কোনো কিছু পাওয়ার বিশেষে কিন্তু আমি আলোচনা করেছি। ঠিক আছে, দেখো আমরা যে করলাম প্রি হিস্ট্রিক পিরিয়ডে এখানে কিন্তু লেখা পাওয়া গেছে, লেখাগুলো কেমন পাওয়া গেছে সেগুলো কি আমরা পড়তে পারি? কিন্তু পারি না, লেখা পাওয়া গেছে কিন্তু সেগুলোকে পড়া যায় না। তারপরে আছে কি প্রোটো হিস্ট্রিক পিরিয়ড, প্রোটো হিস্ট্রিক পিরিয়ডে আমরা লেখা পাওয়া গেছে তার আংশিকটা পড়া গেছে, আংশিকটা পড়া যায় না। তারপরে যেটা আছে দেখো হিস্ট্রিক পিরিয়ডে, হিস্ট্রিক পিরিয়ডে আমরা যে লেখাগুলো পেয়েছি সেই লেখাগুলো কিন্তু অনায়াসে পড়তে পারি, কিন্তু যে লেখাগুলো পাচ্ছি সেগুলো কিন্তু আমরা পড়তে পারছি না। বুঝতে পেরেছো? তাহলে এগুলো আমরা কিভাবে জানতে পারছি? তাহলে কিন্তু এই যে আমি এখনই বললাম তোমাদের হ্যান্ড ডেস্ক বা এরকম ভাবে মানুষ কিছু কিছু জিনিস আবিষ্কার করেছিল সেগুলো ছাড়া ব্যবহার করতো, সেই ব্যবহার করানো জিনিস থেকে আমরা কিন্তু এই যুগের জিনিসের ব্যাপারে জানতে পারছি। আশা করি তোমাদের এই জায়গাটা পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে। এরপরে চলো আমরা চলে যাই প্রোটো হিস্টোরিক পিরিয়ডে। প্রোটো হিস্টোরিক পিরিয়ডে আমরা প্রথমে জেনে নেবো এই প্রোটো হিস্টোরিক পিরিয়ডটা পাওয়া গেছিল সিন্ধু উপত্যকাতে। তাহলে আমি আগের দিন আমি কি বলেছিলাম তোমাদেরকে, সিন্ধু উপত্যকা বলেছিলাম, তাহলে সিন্ধু উপত্যকাটাই হয়ে যাচ্ছে কি প্রোটো হিস্টোরিক পিরিয়ড। দেখো পড়ার মধ্যেই কিন্তু আমরা এই সব ভাগগুলো পাবো, তোমাদেরকে ঘাবড়ানোর কোনো কিছুই নেই, আমি যেরকম ভাবে বলছি ওরকম ভাবে সুন্দর ভাবে তোমরা সাজাতে থাকো, দেখো তোমাদের মাথায় একটা ক্লিয়ার পিকচার হয়ে গেছে, যেমন আমার মাথাতেও একটা ক্লিয়ার পিকচার হয়ে গেছে তোমাদের মাথাতেও হয়ে যাবে। দেখো এরপরে আমরা এই যে হলো প্রোটো হিস্টোরিক পিরিয়ড, এখানে সিন্ধু উপত্যকা বলছে, তাহলে সিন্ধু উপত্যকাতে মনে করো যে লেখাগুলো ছিল লেখাগুলো কিভাবে হতো, ডান দিক থেকে বাঁ দিকে, তাহলে এই লেখাগুলো তো ছবি এঁকে হতো, তাহলে আগেকার যুগের মানুষরা সিন্ধু সভ্যতাতে ছবি আঁকতে শিখে গেছিল, তাহলে এই ছবি ছিল সেই যুগের লেখা বোঝার মাধ্যম, আর এই লেখাগুলোকে কি বলা হয় পিক্টোগ্রাফিক পিকচার। তাহলে এই পিক্টোগ্রাফিক পিকচারের মাধ্যমে কিন্তু আমরা কি করেছিলাম এই প্রি হিস্টোরিক এর ব্যাপারে জানতে পেরেছিলাম। এখান থেকে আরেকটা জিনিস প্রশ্ন আসে, এই যে সিন্ধু সভ্যতাতে তখনই আমি পড়িয়েছিলাম যে সেই সময় কোন ধাতুর ব্যবহার ছিল, তোমরা মনে রাখবে কাঁসার ব্যবহার ছিল, কাঁসাটা কি দিয়ে তৈরি হয়, কাঁসাটা তৈরি হয় তামা ও টিন মিশিয়ে। ঠিক আছে, এখানে দু ধরনের লোকের ব্যাপারে জানতে পারা গেছে, একটা হলো ভূমধ্যসাগরীয় আর একটা হলো দ্রাবিড়ীয়, তাহলে এই দুই ধরনের মানুষের ব্যাপারে এখানে জানতে পারা গেছে। আশা করি তোমাদের এই জায়গাটাও ক্লিয়ার হয়ে গেল। এরপরে আছে দেখো হিস্টোরিক পিরিয়ড, হিস্টোরিক পিরিয়ডে আমাদেরকে শুধু একটা জিনিস মনে রাখতে হবে যে বৈদিক সভ্যতা এর পরে আমরা যেটা পড়বো বৈদিক সভ্যতা থেকে এই হিস্টোরিক পিরিয়ডটা শুরু হচ্ছে, মানে চলতে থাকবে। ঠিক আছে, তাহলে চলো এই জায়গাটা আশা করি তোমাদের পুরো ক্লিয়ার হয়ে গেছে। এবার আমরা এই যে আমরা করলাম প্রি হিস্টোরিক পিরিয়ড, আজকে তাহলে আমাদের আলোচনার বিষয় কি প্রি হিস্টোরিক পিরিয়ড, তাহলে প্রি হিস্টোরিক পিরিয়ডটাকে আলোচনা শুরু করে দিই। এরপরে আমরা আলোচনা করবো প্রি হিস্টোরিক পিরিয়ড, তাহলে প্রি হিস্টোরিক পিরিয়ডকে আবার আমরা কিন্তু তিন ভাগে ভাগ করবো, কি কি দেখো এখানে লেখা আছে প্যালিওলিথিক এজ, মেসোলিথিক এজ আর নিওলিথিক এজ। ঠিক আছে, এই তিন ভাগে আমরা আবার প্রি হিস্টোরিক পিরিয়ডকে আলোচনা করছি, তাহলে এই তিনটে ভাগে যখন আমরা আলোচনা করছি তোমরা জেনে রাখো এই তিনটে থেকে কিন্তু খুবই প্রশ্ন আসে, এই তিনটে পার্ট যদি আমরা না জানি তাহলে কিন্তু পরীক্ষায় কিছু নাম্বার কিন্তু আমাদের ছাড়া যাবে। ঠিক আছে, তাহলে এই পার্টটাও তোমরা কিন্তু মন দিয়ে দেখো, আগের পার্ট যদি না দেখো তাহলে কিন্তু এই পার্টটাও তোমাদের ক্লিয়ার হবে না। তাহলে চলো আলোচনা শুরু করা যায়। প্রথমে আসলে দেখো প্যালিওলিথিক এজ, প্রথমে আমরা এদের যেটা টাইম পিরিয়ড সেটা জেনে নিই। প্যালিওলিথিক এজের টাইম পিরিয়ড হলো 500,000 থেকে 10,000 BCE। ঠিক আছে, BCE এসি এসবের ব্যাপারে, BCE এসবের ব্যাপারে আমি কিন্তু আগের একটা ছোট ভিডিওতে আলোচনা করে ফেলেছি, তোমাদের ওই ভিডিও লিঙ্কও আমি এখানে দিয়ে দেবো, প্লাস আগের যে আমি পার্টটার সিন্ধু সভ্যতা পড়েছি সেটারও পার্ট আমি দিয়ে দেবো, সেটা কিন্তু তোমরা দেখে নিও। তাহলে চলো তাহলে প্যালিওলিথিক এজের আমাদের টাইম পিরিয়ড জেনে নিলাম। এরপরে দেখো আছে কি মেসোলিথিক এজ, মেসোলিথিক এজের টাইম পিরিয়ড হলো 10,000 থেকে 6,000 BCE। ঠিক আছে, তারপরে আছে দেখো নিওলিথিক এজ, নিওলিথিক এজের টাইম পিরিয়ড হলো 6,000 থেকে 1,000 BCE। এবার এখান থেকে যেসব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমাদের পড়তে হয় সেটা দেখো আমি তোমাদের সাথে আলোচনা করি। প্রথমে আছে দেখো প্যালিওলিথিক এজ, মনে রাখবে প্যালিওলিথিক এজের জনক বলা হয় জন লুবককে। ঠিক আছে, এখানে এখানে কিন্তু হোমোসেপিয়ান মানুষকে দেখা যায়, তাহলে হোমোসেপিয়ান মানুষকে কোন যুগে দেখা গেছিল তখন তোমাদের সঠিক উত্তর করতে হবে প্যালিওলিথিক এজে, এটা মনে রাখবে। তারপরে দেখো এখানে আরো বিষয় আমাদেরকে জানতে হয়, সেটা হলো যে এই সময়ে মানুষরা খালি শিকার করতে জানতো। ঠিক আছে, শিকার করতো, হ্যাঁ তাহলে শিকার করতো, তাহলে এদেরকে এই সময়টাকে বলা হচ্ছে কি হান্টার গ্যাদারার। ঠিক আছে, শিকার করে জোগাড় করে, মানে গ্যাদারার মানে কি জোগাড় করে রাখতো সংগ্রহ করে রাখতো, তার জন্য বলা হচ্ছে এই যুগের মানুষকে হান্টার গ্যাদারার। তারপরে আছে দেখো আগুনের ব্যবহার কিন্তু এই সময়েই হয়েছিল, আগুনের ব্যবহার কোন সময় হয়েছিল তোমাদের প্রশ্ন আসবে তখন তোমরা কি বলবে প্যালিওলিথিক। তারপরে এখানে আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, সেটা হলো যে কোয়ারজাইটের ব্যবহার পাওয়া যায়, তাহলে কোয়ারজাইটের ব্যবহার যেহেতু পাওয়া গেল তাহলে এই সময় মানুষকে কিন্তু কোয়ারজাইট ম্যান বলা হয়ে থাকে। তাহলে এই হলো প্যালিওলিথিক এজের যেটা ব্যাপারে জানতে হয় সেটা। এরপরে চলে আসো মেসোলিথিক এজে, মেসোলিথিক এজে আমি প্রথমে বলে দিয়েছি টাইম পিরিয়ড হলো কত 10,000 থেকে 6,000 BCE। তাহলে এখানে মেসোলিথিক এজে যেই পাথরের ক্ষুদ্রতম হাতিয়ার পাওয়া যেত বা ছোট ছোট পাথরের হাতিয়ার পাওয়া যেত তাকে বলা হতো কি মাইক্রোলিথ। ঠিক আছে, কি মাইক্রোলিথ,
তাহলে মাইক্রো কথার অর্থ হলো ছোট, লিথ কথার অর্থ হলো পাথর। তাহলে মাইক্রো লিথ মানে হলো ছোট পাথরের হাতিয়ার, এটা মনে রাখবেন। এরপরে এখানে আরেকটা জিনিস খুবই ইম্পর্টেন্ট, সেটা হলো যে এই যুগে কিন্তু এই স্টাইলে কিন্তু রক আর্টের পরিচয় পাওয়া যায়। রক আর্ট মানে হচ্ছে পাথরে যে ছবি আঁকা, সেই ছবি আঁকা পরিচয় পাওয়া যায়। তার এক্সাম্পল হলো ভীমবেটকা, সেটা আমি কিন্তু তোমাদেরকে পড়িয়েছিলাম আগে সিন্ধু সভ্যতাতে। দেখো এখানে এই যে রক আর্ট থেকে একটা প্রশ্ন খুব আসে যে এই রক আর্টে কোন প্রাণীর ছবি পাওয়া যায়নি। তোমরা মনে রাখবে সবসময় সাপের ছবি কিন্তু এখানে পাওয়া যায়নি। তারপরে আছে দেখো নিওলিথিক, নিওলিথিক এসে কখন এই টাইম পিরিয়ডটা কখন দেখে নাও 6000 থেকে 1000 BC। এখানে কি কি ইম্পর্টেন্ট আমাদের জানতে হয় প্রশ্ন থাকে, এখন জানো এখানে চাকার আবিষ্কার এই যুগেই হয়েছিল। তারপরে আছে দেখো কৃষির সৃষ্টি এই যুগে হয়েছিল, পশুপালন এখানে হয়েছিল। তাহলে পশুপালনের একটা দিক মনে রাখবে, এখানে প্রশ্ন থাকে আমাদের প্রথম গৃহপালিত পশু কি, ওখানে কিন্তু কুকুর অপশন থাকবে, কুকুর কখনোই হবে না, উত্তর হবে ভেড়া বা ছাগল। এই দুটো থেকেই কিন্তু আমাদের উত্তরটা বেছে নিতে হয় সবসময় মনে রাখবে। তারপরে দেখো এখানে তাহলে এত কিছু যদি আমাদের এখানে পাওয়া যায়, চাকাও হয়ে গেল আবিষ্কার, তারপরে কৃষিও হয়ে যাচ্ছে, পশুপালনও হচ্ছে, তাহলে মানুষের তাহলে এবার স্থায়ী বসবাসটাও এখানে শুরু হবে। তাহলে এই সময়ের সাথে তাল মিলিয়ে মানুষের স্থায়ী বসবাস এখানেই দেখা গেছিল। এরপর দেখো কৃষির সাথে রিলেটেড যেসব প্রশ্ন আমাদের জানতে হয় সেগুলো হলো, এই যুগে কৃষির যেই যন্ত্রপাতি, ঠিক আছে, যন্ত্রপাতি যেটা ছিল সেটা ছিল কামার, বুঝতে পেরেছো? তারপরে আছে দেখো 2 নম্বর, এখানে প্রথম যেটা যন্ত্র পাওয়া যায় সেটা হলো কি, কুঠার বা হ্যান্ড এক্স। তারপরে দেখো আছে 3 নম্বরে, এখানে প্রথম কৃষিজ ফসল ছিল গম আর যব, ধান কখনোই প্রথম কৃষিজ ফসল না, প্রথমে গম, যব, গম প্রথমে পাওয়া গেছিল মেহেরগড়ে, এটা মনে রাখবে, এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর ধান প্রথম পাওয়া গেছিল, ধান বা চাল, সেটা হলো কোবল দিফাতে, এটা আমি কিন্তু তোমাদেরকে যখন সিন্ধু সভ্যতা পড়াচ্ছিলাম ওখানে কিন্তু শর্ট কোশ্চেনের আকারে আমি তোমাদের সাথে আলোচনা করে দিয়েছিলাম। আর এই কোবল দিফাতা কোথায় আছে, উত্তরপ্রদেশ আছে। আশা করি তোমাদের এই তিনটে এজেরও ব্যাপারে খুব সুন্দরভাবে পরিচয় ঘটে গেছে। তাহলে এই তিনটে ব্যাপার যদি তোমাদের ক্লিয়ার হয়ে থাকে, এরপর একটা ছোট্ট পিরিয়ড আছে, সেই ছোট্ট এজ আছে, সেটা জেনে রাখো চ্যাকুলিথিকেজ। তামার প্রচলনটা খুব ভালো করে দেখা গেছিল কোথায় থেকে, তখন যদি চ্যালকোলিথিক থাকে তাহলে তোমরা কি করবে চ্যালকোলিথিক, আর যদি চ্যালকোলিথিক না থাকে তাহলে তোমরা কি করবে নিওলিথিক, ঠিক আছে? তাহলে এটাই হলো আজকের এই প্রি হিস্টোরিক পিরিয়ডের আলোচনা। আশা করি তোমাদের এটা ভালো লেগেছে, যদি ভালো লাগে একটু লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব মাই চ্যানেল, আর এরকম ভাবে পরপর পরপর ভিডিওগুলো পেতে থাকলে তোমরা আমার এই চ্যানেলটার দিকে চোখ রাখো।